বোকা চৌধুরী এরকম করে কি দেখা যায়? দোস্ত আগুন দেখা যায় পুরো স্বর্ণের মতো দেখ। আমাদের মাঝে সালে স্যার উপস্থিত, তিনি আমাদেরকে মানে এতগুলো অনেকগুলো ভাবে সাহায্য করতেছেন। মনে করেন যে সাহায্যের কোনো তুলনা নেই, তিনি আমাদেরকে অনেকগুলো সাহায্য করতেছেন। এই জন্য হচ্ছেন আমাদের সালে স্যার, আমাদের হিসাব বিজ্ঞানের মাস্টার, কমার্সের মাস্টার উনি। আর হচ্ছে সাগর আমার ফ্রেন্ড। 10 বছরের সফল লাভ হয়েছে, এই ফলে একটা পার্টি দিছি। আচ্ছা আমি গুছিয়ে কইতে পারতেছি না, মই বাকিটা গুছিয়ে কইতে আছি। এ হচ্ছে সাগর, সালে স্যারের স্টুডেন্ট, আমাদের ফ্রেন্ড। আর এ হচ্ছে ইমরান হাশমি, আমার ফ্রেন্ড। ভিডিও উঠতেছে। সালে স্যারের স্টুডেন্ট। এ হচ্ছে অনন্ত মির্জা, এও সালে স্যারের স্টুডেন্ট, আমার ফ্রেন্ড। আর আমাকে একটু দেখেন, এই আমাকে একটু ধরো তো সুন্দর করে বাবু। আমি হচ্ছে কাউসার, আমি সালে স্যারের স্টুডেন্ট। তা সালে স্যার কি সাহায্য করছে, আমি কিন্তু তার থেকে বেশি সাহায্য করছি। সার্বিকভাবে সহযোগিতায় আমির হোসেন স্যার ও নার্গিস ম্যাডাম। হ্যাঁ, আমাদের এই আয়োজনের মূল হচ্ছেন এইচএনপি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকা। প্রধান শিক্ষক আমির হোসেন স্যার আর প্রধান শিক্ষিকা নার্গিস ম্যাডাম। তো তাদের সাহায্যে আমরা আজকে একটা অনুষ্ঠান করতেছি। আমরা এখানে যারা আছি, আমরা ফ্রেন্ড, আমরা সবাই এবার এসএসসি দিছি। তো সেই আয়োজন আমাদের 10 বছরের সাধনা শেষ এখানে। তাই আমাদেরকে আমাদের হেডমাস্টার ও হেড ম্যাম আমাদেরকে বলছে তোমরা একটা অনুষ্ঠান করো। তো তার তত্ত্বাবধানে আমরা এতগুলো করতেছি। আর তারপরে অবদান রাখছেন, তারপরেও অনুষ্ঠানে বিশালভাবে অবদান রাখতেছেন আমাদের সালে স্যার। কারণ উনি আমাদেরকে আগ্রহ দিচ্ছেন যে এভাবে করলে সবাই বন্ধুরা মজা যাবে। আমাদের মেয়েরাও আছে, তারা আমাদের মেয়েরা না, আমাদের মেয়ে আমাদের মেয়ে বান্ধবীরা, আমাদের মেয়েরা না, আমাদের মেয়ে বান্ধবীরা আছে এখানে। ছাদ তো খোলা ছাদ, তার জন্য তাদেরকে উপরে উঠাই নাই, তারা নিচে আছে, তারা রুটি বানাইতেছে। আমি তাদের কাছে আপনাদেরকে নিয়ে যাবো। কি তেল শেষ? আচ্ছা যা, তেল নিয়ে আয়। এই যে আমাদের পাতিলে এখন অনেকগুলো আছে। স্যার 12 বছরের শেষ ভর্তি উপলক্ষে আমরা সবাই খাচ্ছি, আমরা খাচ্ছি। এই যে এগারো তো দাওয়াত দেয় না, ভিক্ষুক মানুষ এরাই যায় বয়ে রয়েছে, এগারো আলাদা এরা ভিক্ষুক। আর এই যে আমরা দাওয়াতি মানুষ সবাই